ভাই আর্মেচারটা এত সুন্দর চলেছে তা তো কাস্টমারের মন পোষায় নাই। মডেল নাম্বার হলো GWS 180/20। যদিও আর্মেচারটা পুরো অরিজিনাল ছিল, এখানে ডুপ্লিকেট আর্মেচার ইনস্টল হবে, কাস্টমারের রিকমেন্ড অনুযায়ী কাজ করা হয়েছে। এক কথায় যদি বলা হয় বস কোম্পানির 7 ইঞ্চি অ্যাঙ্গেল গ্রাইন্ডার আর্মেচারের শ্যাফট এইভাবে আমি নাটটাই দিয়ে থাকি। তোমরা কিভাবে করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না। এখানে ফিল কার্ডের অবস্থা পুরো জঘন্য হয়ে গেছে, কিন্তু এখন কাজ চলবে। আর্মেচারের উপর আমার তরফ থেকে কাস্টমারকে পুরো 1 মাসের ওয়ারেন্টি দেওয়া থাকবে। তোমাদেরকে একটা সহজ পদ্ধতি বলে দিয়েছি, যদিও আর্মেচার ডুপ্লিকেট লাগাও কিন্তু কার্বন কখনো ডুপ্লিকেট লাগাবে না, সেক্ষেত্রে অরিজিনাল লাগাবে। চোখ বুঝে আর্মেচার অনায়াসে খুব সুন্দর চলবে। 7 ইঞ্চি অরিজিনাল কার্বন তোমাদের কাছে কয় টাকা কেনা দাম পড়ে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। এখনো পর্যন্ত চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো করছো কি বস, তাতে সাবস্ক্রাইব করে নাও। ইনস্টাগ্রামে দেখলে অবশ্যই আইডিটাকে ফলো করে নাও। ভিডিও শেষে একটাই কথা বলবো, ভালো থেকো, সুস্থ থাকো, তোমাদের দেখা হবে অন্য কোনো সময়। এদিকে মেশিন আছে পুরো ওকে, অ্যাম্পিয়ার ওয়াট পারফেক্ট নিচ্ছে।